ওখানে কাঁটা আছে বাবা, কাঁটা আছে ওইদিকে। টমেটো এখন নেই তো বাবা, টমেটো ছিল। এখন শাক আছে, শাক। শাক পারবো যখন তুমি তুমি আসবে আমার সঙ্গে, ঠিক আছে? ওই যে ওখানে আছে শাক, ওই যে ওই দিকটাতে আছে। না একটাই থাক, আর একটা দাও তুলবো না, থাক একটাই থাক। দিচ্ছি দাঁড়া, এই যে শাকগুলো তুলে নি। এই যে এটা তুলে দিতে হবে। না আসো বাবা, আরো আরো শাক পারবো তো, আসো। ওই যে ওইদিকে আছে, আসো আমার কাছে আসো। না না ওটা না, ওই যে ওইদিকে পারবো আমি। কচি পাতাগুলো তুলে এদিকে আয়, এদিকে আয়। তুই ওখানেই দাঁড়া, দেখ কি সুন্দর জলটা, দেখ ওখানে জল দেখছিস না, কচি পাতার মধ্যে জল। এই যে এই যে ঝাঁপিয়ে পড়ো না, সোজা হয়ে দাঁড়াও, নাহলে এই পাতাগুলো পড়ে যাবে বাবা।
হাত দেয় না, গাছে হাত দেয় না। না, এখানেও আছে অনেক কচু শাক। দাঁড়াও, তুমি কাঁচিতে হাত দিও না। দাঁড়াও, বারণ করছি। হেল্প করো না। Thank you all for your support. Please subscribe to my channel.